তো বন্ধুরা, এটা আমার একটা ডোয়ার্ফ মৌসম্বির গাছ। দেখতে পাচ্ছ মৌসম্বিগুলো পেকে গেছে। তবে আজকে ডিসেম্বরের 1 তারিখ, নভেম্বর মাসের 10 তারিখ নাগাদ এটা টেস্ট করেছিলাম, খুব টক ছিল। তো আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ, এতদিন পর্যন্ত থাকে না, এরও রস শোকানোর একটা ভাব আছে। তো আজকে ডিসেম্বরের 1 তারিখ, এখন এটাতে কেমন রস আছে বা কেমন মিষ্টি সেটা আজকে কেটে দেখাবো। আর লেবুগুলো রাখলে হবে না, লেবুগুলো রাখলে নেক্সট আবার যখন ফুল আসবে ফেব্রুয়ারিতে তখন সমস্যা হবে। আর ফলগুলো রাখলে নেক্সট ইয়ার ফুল আসবেই না হয়তো। তো আজকেই যা সবগুলো লেবু কেটে ফেলতে হবে।